ওনার এই স্পাইনটাই কম্পেনসেট করতেছে লাম্বার 5টাকে। লাম্বার 5টাকে কম্পেনসেট করে দেখেন, ওনার কিন্তু ওনার সার্ভাইকেলে কোনো ব্যথা নাই, ওনার হাতে দিয়ে কোনো ঝিঝি অবশ কিচ্ছু নামে না, ওনার পিঠের কোনো সমস্যা নাই, ওনার ডরসাল রিজিয়নের কোনো সমস্যা নাই। অর্থাৎ এই সমস্যাগুলো কিন্তু ওনার সাইলেন্ট কিলার হিসেবে আছে। তো সেক্ষেত্রে এই সাইলেন্ট কিলারগুলোকে ফাইন্ড আউট করাটাই হচ্ছে একজন অস্টিওপ্যাথি অথবা কাইরোপ্র্যাক্টরের কাজ। তো মজার ব্যাপারটা হলো, ওনার যদি আপনার এই কম্পেনসেটরি যে আনইভেন প্রেশার যেগুলো আছে স্পাইনের উপরে, এই আনইভেন প্রেশারটাকে যদি আমরা এখন নিউট্রাল করে দিই, তাহলে ওই পেশেন্টটা কিন্তু সত্যি সত্যি এখনই অনেকটা বেটার ফিল করবে।